হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল পিএলএস বিউটি হাব। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বিউটি রিলেটেড ভিডিও নিয়ে চলে এলাম প্রতিদিনের মতন আপনাদের সকলের সামনে। বন্ধুরা, শীতের শুরুতেই যা আমরা অনুভব করি একটা ভীষণ প্রবলেম, ছেলে মেয়ে উভয়ে কিন্তু এই প্রবলেমটা ফেস করে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই প্রবলেমটা হচ্ছে ফাটা গোড়ালির সমস্যা। ভীষণ পরিমাণে শীতকালে আমরা কাজ করি, বিশেষ করে মেয়েরা যারা রান্নাঘরে কাজ করে তারা কিন্তু অনেক সময় জলের কাজ করেই থাকে, তার ফলে গোড়ালিগুলো একদম ফেটে চৌচির হয়ে যায়। এবার প্রথম থেকে যদি গোড়ালির পরিচর্যা না করা যায়, কিন্তু এই ফাটাটা শীতকাল তো চলবেই, প্লাস গরমকাল সারা বছরই চলতে থাকে, যার ফলে ভীষণ আমাদের হেনস্থা হতে হয়, পা ঢাকা জুতো পরতে হয়, সবার সামনে পা খুলে আমরা কোথাও যাতায়াত করতে পারি না। একটা যেন লজ্জা ব্যাপারটা আমাদের মধ্যে থাকে, ফাটা গোড়ালির ব্যাপারটা এতটাই খারাপ দেখতে লাগে। তো বন্ধুরা, আমার পায়ে কিন্তু একটু সমস্যা হয়েছিল, ফাটা গোড়ালির একটা সমস্যা, কিন্তু আমি ঘরোয়া উপায়ে প্রায় এক সপ্তাহ ধরে এই মানে একটা উপাচার করে আসছি, যেটা দিয়ে কিন্তু আমি বেশ উপকৃত হয়েছি। আমি সেই জন্য চাইছি আমার বন্ধুরাও যেন এই উপায়ে পরিচর্যা করে ফাটা গোড়ালির সমস্যা থেকে সমাধান পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে কথা বলে সময় নষ্ট করব না, কারণ ভিডিওটা একটু বড় হতে চলেছে। ভিডিওটা আমি 3টে স্টেপে ভাগ করেছি, প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাদের দেখতে হবে। কোনো একটা স্টেপ যদি মিস করে যান তাহলে কিন্তু পারফেক্ট রেজাল্ট আপনারা পাবেন না। তখন কিন্তু আপনারা কমেন্ট বক্সে বলবেন না যে দিদি কেন হলো না, দিদি এটা কি সমস্যা হলো। প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে, তাহলেই কিন্তু একদম পারফেক্ট রেজাল্ট আপনারা হাতে নাতেই পাবেন। আর এটা মোটামুটি 1-2 রাতে ইউজ করলেই বুঝতে পারবেন কতটা ভালো রেজাল্ট। চেষ্টা করবেন রাতে শোয়ার আগে এই প্রসেসটা অবলম্বন করার জন্য। তো বন্ধুরা, আর কথা বলে সময় নষ্ট করবো না, ভিডিওর মেন পর্বে যাব। তার আগে যে বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল এইমাত্র ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও ভিডিও আপনাদের প্রেজেন্ট করতে পারি। ছোট্ট যে বেল বাটনটা আছে সেটা অল প্রেস করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার সকলের সাথে। বন্ধুরা, এখানে আমি একটা গোটা পাতিলেবুকে 2টো টুকরো করে নিয়েছি। 2টো টুকরোই 2টো প্রসেসে আমার লাগবে। তো প্রথমে আমি দেখিয়ে নিই আমার পায়ের অবস্থা। দেখুন ভীষণ শোচনীয় হয়ে গেছে। এটা আমি এই প্রসেসটা অ্যাপ্লাই করার 7 দিন আগেকার ছবি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কীরকম ছিল। কিছুদিন আগে ঘুরতে গেছিলাম, যার ফলে পায়ে ট্যানও পড়ে গেছিলো। আজকের যে প্রসেসটা করব তাতে সব কিছু থেকেই কিন্তু পাটা মুক্তি পাবে। বন্ধুরা, আমি এখানে হাফ বালতির মতন হালকা গরম জল নিয়েছি। এরপরে একটা শ্যাম্পুর পাউচ প্যাকেট দিয়ে আমি শ্যাম্পুটা পুরোটা এই বালতির জলে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে অ্যাড করব হচ্ছে নুন। যে নুন আপনারা প্রতিদিনকার রান্নার কাজে দেন সেই নুনই এখানে অ্যাড করলে চলবে। আমি এখানে সন্দব লবণ অ্যাড করেছি, এটা রক সল্ট বলা হয়। এরপরে আমি এখানে অ্যাড করব হচ্ছে যে হাফ লেবুটা ছিল, সেই হাফ লেবুটা আমি পুরো নিংড়ে জলে দিয়ে এরপর লেবুটা আমি জলের মধ্যে ফেলে দেবো। তারপরে পা ডুবিয়ে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট পর্যন্ত অপেক্ষা করব পাটা ডুবিয়ে। এই সময় আমি লুফা দিয়ে পাটাকে ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। যাদের স্টোন আছে তারা স্টোন দিয়ে করবেন। স্টোন দিয়ে আমার পায়ে খুব সমস্যা হয় বলে আমি এখানে লুফা দিয়ে পাটা ভালো করে পরিষ্কার করে নেব। তো এই তো বন্ধুরা, লুফা দিয়ে আমি ভালো করে পাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা স্টোন দিয়েই করে নিতে পারেন, যেটা যার কাছে অ্যাভেলেবেল সেই দিয়েই পাটা ভালো করে পরিষ্কার করলে দেখবেন ফাটা জায়গাগুলো থেকে সব নোংরাগুলো কিন্তু বেরিয়ে আসছে। এরপরে লেবু দিয়েও পাটা একটু ভালো করে ঘষে নিলেই কিন্তু পাটা পরিষ্কার হয়ে যাবে, মানে আমার প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি চলে যাব সেকেন্ড স্টেপে। বন্ধুরা, সেকেন্ড স্টেপের জন্য আমি এখানে নিয়েছি 1.5 চামচের মতন কফি পাউডার, যেটা আপনার বাড়িতে অ্যাভেলেবেল যে কফি আছে সেই কফি পাউডার নেবেন। আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচের মতন বা 1 চামচের মতন মধু। আর কিছু এখানে ইউজ করব না, সামান্য একটু জল অ্যাড করে নেবো। করে নিয়ে পায়ে ভালো করে আগে মধু আর কফির স্ক্রাবারটা লাগিয়ে নেবো। যেমনভাবে আমি লাগাচ্ছি ওইভাবে লাগিয়ে নেবো। এরপরে যে লেবুটা ছিল হাফ লেবু জলের বালতিতে, সেই লেবুটা দিয়ে কিন্তু ভালো করে স্ক্রাবার করে নেব। তো বন্ধুরা, এই প্রসেসে কিন্তু দেখুন খুব সুন্দর করে স্ক্রাব করে নিচ্ছি, তার ফলে যে এক্সট্রা অতিরিক্ত ময়লাগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। কারণ লেবুতে ব্লিচিং প্রপার্টি থাকার জন্য ত্বক কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে লেবুর জুড়ি মেলা ভার। তো এইভাবে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যাদের লেবুতে প্রবলেম আছে তারা এখানে টমেটো রসও ইউজ করতে পারেন।
তো বন্ধুরা এবার যাব থার্ড প্রসেসে যে হাফ লেবুটা ছিল সেটা নিংড়ে ভালো করে রস বার করে নেবো। যাদের লেবুতে ইচিং আছে, আমি বারবার বলছি, তারা এখানে টমেটোর রস বা আলুর রস ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন গ্লিসারিন, হাফ চামচের মতন গোলাপ জল, আর দেবো এখানে হচ্ছে ভেসলিন আপনারা প্রত্যেকের বাড়িতেই শীতকালে কিন্তু অ্যাভেলেবেল হয়। এই ভেসলিন দিয়ে দেবো আমি এখানে হাফের একটু বেশি চামচ পরিমাণে। ভেসলিনের সাথে ভালো করে এই যে লেবুর রস, গোলাপ জল আর গ্লিসারিনটা ভালো করে মিশিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন, লাস্টে এই প্রসেসে আমি মিশিয়ে নিয়েছি, একটুখানি থোকা হয়ে থাকবে, তাতে কোনো সমস্যা নেই। এরপরে যে পাটাকে দেখুন আমি এই যে মিশ্রণটা বানালাম সেটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি, যাতে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। করে সেই সময়ের মতন আপনারা মোজা পরে নেবেন, কিন্তু রাতে শোয়ার আগে মোজা অবশ্যই পা থেকে খুলে আপনারা শোবেন। তো বন্ধুরা দেখুন, এবার আপনাদের দেখাই ফাইনাল লুক। এই হলো, কতটা পরিষ্কার হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই অ্যাপ্লাই করুন বন্ধুরা বাড়িতে। নিশ্চয়ই আপনারা এইভাবে প্রসেসে যদি পাটাকে পরিষ্কার করেন তাহলে খুব সুন্দর রেজাল্ট আপনারা হাতে নাতে কিন্তু পাবেনই। তো বলুন কেমন লাগলো আজকের ভিডিও আপনাদের। তো বন্ধুরা আজকের এই ভিডিও আশা করি অবশ্যই আপনাদের প্রত্যেকের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি এসে হাজির হয়ে যাব আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের মতন বিদায় নিলাম। নমস্কার বন্ধুরা।